হ্যালো Travel Host Airways. দেশে আর বিদেশে আছি সবার পাশে। হ্যালো হ্যালো টিকেট, হ্যালো টিকেট। Find the right ticket. ট্রাভেল হোস্ট এয়ারওয়েজ আমাদের সেবাসমূহ ভিসা প্রসেসিং, সকল দেশের বিমান টিকিট, হজ ও ওমরা, ইন্ডিয়ান অভ্যন্তরীণ ট্রেনের টিকিট, হোটেল বুকিং, প্যাকেজ ট্যুর, ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট, ট্যুর গাইড। দেশে আর বিদেশে আছি সবার পাশে। ট্রাভেল হোস্ট এয়ারওয়েজ শুধু ব্যবসা নয়, মানব সেবাই আমাদের মূল লক্ষ্য। আপনাদের সেবায় আছি দিনরাত 24 ঘন্টা। মোবাইল 01711141240 অথবা 01313096480। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা এখন অবস্থান করতেছি কক্সবাজার সিগাল হোটেলে। ঈশান এবং আমরা সিগাল হোটেলে আছি। হোটেল কেমন লাগছে? হোটেল রুমগুলো কেমন? হ্যাঁ, ঈশানে খুব পছন্দ করছে হোটেল সিগাল, তার অনেক পছন্দ। আর রুমগুলো রিল্যাক্স, অনেক সুন্দর এবং খুবই চমৎকার পরিবেশনা। আমাদের ট্রাভেল হোস্ট এয়ারওয়েজের সাথে সিগালের আমাদের একটা এগ্রিমেন্ট আছে। আপনারা যারা সিগালে আসতে চান বা হোটেল কস্ট স্টুডিও আসতে চান বা ভালো ভালো হোটেলগুলোতে আসতে চান, আমাদের সাথে যোগাযোগ করে আসলে অবশ্যই আপনারা অনেক ভালো একটা ডিসকাউন্ট পাবেন। আমরা চেষ্টা করবো সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার জন্য। হয়তো আপনারা সরাসরি যখন এখানে এসে একটা হোটেল রুম নেবেন, আপনাদেরকে সে ডিসকাউন্ট হতে করবে না, রুমে অ্যাভেলেবেল পাবেন না। ট্রাভেল হোস্ট এয়ারওয়েজের মাধ্যমে যখন আসবেন তখন আপনি অবশ্যই হোটেল সিগাল থেকে আরম্ভ করে লং বিচ এবং আপনার সি প্লেস, আপনার হোটেল কস্ট টুডে, আপনার এই টাইপের যে হোটেলগুলো আছে, আপনি একটু ভালো মানের 4 স্টার ক্যাটাগরি বা 5 স্টার ক্যাটাগরি হোটেলগুলোতে উঠতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদেরকে ভালো একটা ডিসকাউন্ট নিয়ে দেবো এবং রুম অ্যাভেলেবেল আমরা ব্যবস্থা করে দেবো। অনেক সময় এসে অনেকে রুম প্রত্যাশিত রুম পায় না, সিজনের ভিতরে অনেকে এসে হয়তো অনেক কষ্ট করে। ইনশাল্লাহ আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন ট্রাভেল হোস্ট এয়ারওয়েজের সাথে, ইনশাল্লাহ আমরা একটা ভালো রুমের ব্যবস্থা করে দেবো। আমরা সব পরিবার এখানে ছিলাম, অনেক ভালো লাগছে, হিসাবে খুবই পছন্দ। আমি আরও বেশ কটা হোটেলে গিয়েছি, আমি বেশ কটা হোটেলে গিয়েছিলাম, এখানে অনেক পরিবেশন বা সব কিছু কিন্তু ভালো লাগে না। সে সিগেলে এসে তার অনেক ভালো লাগছে, সে এখানে খুব পছন্দ করে। ঠিক আছে, ধন্যবাদ, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে, বাই বাই। The Bangladeshi's low-cost air ticketer partner, we always think about your comfort. We offer air ticket, visa processing, hotel booking, holidays planning, Hajj and Umrah. Our customer service is open 24 hours in 7 days. Anyone, anywhere, you can get support from us. Our skilled and highly educated staff are always ready to make a qualified and satisfy any requirement. If you want to contact with us, you can mail us. Our Gmail address is travelhostbd@gmail.com. Facebook fan page is facebook.com/travelhostairways. Our website is www.travelhostbd.com. For price and any queries, you can call us 01711 141240, 01313096480, 01711 141240 and 01313096480. Our Dhaka office address is Gulshan Shopping Center, 2nd floor, Gulshan 1, Dhaka. Our Chittagong office address is Rahmat Bhavan, ground floor, South Kulshi, Chittagong. Thank you, friend, for stay with us. Okay, friends, see you again. Tata, bye bye. দেশে আর বিদেশে আছি সবার পাশে। হ্যালো হ্যালো টিকেট, হ্যালো টিকেট। Find the right ticket. দেশে আর বিদেশে আছি সবার পাশে। ট্রাভেল হোস্ট এয়ারওয়েজ।